কখনো আমি তোমাকে অভিশাপ দেব না। শুধু একটা কথাই বলতে চাই, তোমার বিয়ের পর যখন তোমার সন্তান আসবে দুনিয়াতে, সে সন্তান যেন কখনো তোমার মতো ছলনাময়ী না হয়, সেই সন্তান যেন তোমার মতো কামনাগিনী না হয়, সে সন্তান যেন তোমার মতো অন্য পুরুষকে না ঠকায়, সে সন্তান যেন তোমার মতো কোনো ঠকবাজ না হয়, সে সন্তান যেন কোনো পুরুষ জাতিকে ধ্বংস না করতে পারে। সৃষ্টিকর্তার কাছে সবসময় আমি এটাই প্রার্থনা করব। তুমি আমাকে ঠকিয়েছ, আমাকে চোখের পানি ঝরিয়েছ, আমাকে তুমি প্রতিনিয়ত কাঁদিয়েছ, আমার বিশ্বাসটাকে তুমি খুন করেছ, আমার পবিত্র ভালোবাসাটাকে তুমি ধীরে ধীরে ধ্বংস করে দিয়েছ। আমি জীবিত মানুষটাকে তুমি মৃত্যুর মতো কঠিন একটা ওষুধ দিয়েছ। কখনো আমি তোমাকে অভিশাপ দেব না, কখনো অভিশাপ দেব না। শুধু বারবার আমি সৃষ্টিকর্তার কাছে একটা প্রার্থনা করে বলবো, সবসময় আমি প্রার্থনা করবো তোমার জন্য, প্রার্থনা করে বলবো, হে আমার সৃষ্টিকর্তা, তার সন্তান যেন কখনো ছলনাময়ী না হয়, তার সন্তান যেন কখনো কাউকে না ঠকায়, তোমার সন্তান যেন কোনো পুরুষ জাতিকে ধ্বংস না করে দেয়। তুমি আমাকে ধ্বংস করে দিয়েছ, তুমি আমার বিশ্বাসটাকে গুণ করেছ, তুমি আমাকে প্রতিনিয়ত কাঁদিয়েছ, যে কান্নার পানি আমি কোনোদিন বুঝতে পারিনি। প্রতিটি রাত, প্রতিটি গভীর রাতে আমি তোমার জন্য কেঁদেছি, কেঁদে কেঁদে আমি ভাবিস ভিজিয়েছি, আর সৃষ্টিকর্তার কাছে বারবার প্রার্থনা করেছি, তোমার মতো ছলনাময়ী যেন আর দ্বিতীয় কোনো নারী না হয়, তোমার মতো কামনাগিনী আর যেন পৃথিবীতে আর কোনো নারী না হয়। আমি ঠকেছি, আমি তোমাকে বিশ্বাস করে ভালোবেসে ঠকে গিয়েছি, তোমাকে ছাড়া আমি আর কোনো কিছু চাই নাই। আমি নিজেকে ঠকিয়েছি তোমাকে বিশ্বাস করার পরে, সেই বিশ্বাস তুমি খুন করেছো আমাকে তুমি প্রতিনিয়ত কাঁদিয়েছো, যে কান্নার চোখের পানি আমি কোনোদিন আজও বুঝতে পারিনি। তুমি আমাকে এমনভাবে ঠকিয়েছো যে ঠকানোর কথা আমি কারোর কাছে প্রকাশে বলতেও পারি না। তোমার মতো ছলনাময়ী কামনাগিনী বিষাদর সাপ যদি অন্য হাও থাকে, তাহলে কোনো পুরুষ জাতি ঠিক থাকতে পারবে না।